হ্যালো বন্ধুরা, আমি শুভ। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল নেচার অ্যান্ড ট্রাভেলিং উইথ শুভ। তোমরা প্রথমেই থাম্বনেলে দেখে নিয়েছো এটি একটি রজনীগন্ধা গাছ। রজনীগন্ধা গাছটিকে এই ভাঙা বালতি থেকে নতুন টবে রিপোর্টিং করব। আরেকটা কথা বন্ধুরা, এটি হলো দেশি রজনীগন্ধা। দু ধরনের রজনীগন্ধা হয়, একটি থাই রজনীগন্ধা আর একটা দেশি। এটিতে খুব সুন্দর গন্ধ। দেখো বন্ধুরা, ভাঙা বালতি থেকে গাছটিকে বার করে নিয়েছি। যতটা পরিমাণ মাটি সরানো যায়, পুরনো মাটি সরানো যায়, ততটাই ভালো। এবার চলো বন্ধুরা, এর জন্য সুষম মাটি তৈরি করে নিই। এখানে রয়েছে কিছুটা পরিমাণ মাটি, কিছুটা পরিমাণ গোবর সার আর কিছুটা পরিমাণ ভার্মিকম্পোস্ট। আর এই থালাতে রয়েছে গোবর সার, ভার্মিকম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল। এই সব কটা উপাদান দিয়ে ভালো করে মাটিটিকে তৈরি করে নেব। চলো বন্ধুরা, আমরা দেখতে থাকি। এই যে 10 ইঞ্চির একটি টব কিনে নিয়ে এসেছি, এই টবটিতেই রজনীগন্ধা গাছটিকে রোপণ করব। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো অ্যাডভেস্টারের টুকরো। এই টবের নিচে আমরা ফুটোটাতে দিয়ে দেবো, যাতে জলটা বেরিয়ে যেতে পারে। আর এই কুচি পাথর আর এই বালি দিয়ে একটি স্তর তৈরি করে দেবো, যাতে যতই জল দেওয়া হোক না কেন গাছে, অতিরিক্ত জল নিচ থেকে বেরিয়ে যায়। এই দেখো বন্ধুরা, গাছটিকে পুরো রোপণ করা হয়ে গেছে। এবার গাছটিতে জলও দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা জলটা কত সুন্দর নিচ থেকে বেরিয়ে যাচ্ছে। মানে গাছ লাগানোটা একদম ঠিক হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।